এই যে দেখতে পাচ্ছেন এই মিশুক গাড়ি মোটরের শব্দ করে। এই মোটরের সমস্যা হলো মোটরের বিয়ারিং নষ্ট হয়ে গেছে, এর জন্য শব্দ করে চালিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুলে নেওয়া হয়েছে, এখন এই এইচএইচ বিয়ারিং লাগে। এই যে দেখতে পাচ্ছেন মিশুক গাড়ি মোটরের 62-3 বিয়ারিং মোটরের সামনে লাগবে। এই যে দেখতে পাচ্ছেন 62-1 বিয়ারিং এখন লাগিয়ে নেব। আচ্ছা, এখন